আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আমাদের ঈগল পাখিটিকে দেখাবো এবং ওর সম্পর্কে আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। ঈগল পাখিটি আমাদের গ্রামের বাড়িতে। ওকে আমার ছোট ভাই লালন পালন করে, যে কিনা এবার 4th ইয়ারের স্টুডেন্ট। তো কিভাবে ওকে পাওয়া গেল সেই কথাটাই সবার আগে বলি। 2022-এর ডিসেম্বরে আমাদের এলাকায় একটা গাছ কাটা হয়। যাদের গাছ তারা গাছটা বিক্রি করে দেয়, আর যারা কিনে নেয় তারা ওই গাছটা কেটে নিয়ে যাচ্ছিল। তো সেই গাছের ওপরেই ছিল এই পাখির বাসাটা, আর বাসাটায় একটাই ছোট পাখির বাচ্চা ছিল। খুব সম্ভবত মা পাখিটাও আশেপাশেই ছিল। তো লোকজন যখন গাছটা কেটে ফেললো, ঠিক সে সময় গাছ থেকে পাখির বাসা সহ এই বাচ্চা পাখিটা নিচে মাটিতে পড়ে গেল, আর সাথে সাথে বাচ্চা পাখিটার একটা পা ভেঙে গেল। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা পা একটু বাঁকা, এই পাখিটার এই পাটাই ভেঙে যায়। আর তার মা পাখিটা কিন্তু কাছাকাছি ছিল। মা পাখিটার পুরো ভিডিওটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ পাখিটা খুবই আহত ছিল। মা পাখিটা পরের দিন তাকে পাওয়া যায়, মা পাখিটাকে। তো সে খুবই আহত ছিল, রক্তাক্ত ছিল, এ কারণে তার ভিডিওটা পুরোপুরি দেখালাম না ফেসবুক রুলসের কারণে। তো এই পাখিটা যখন এভাবে পড়ে পা ভেঙে যায়, তখন পাখিটার বয়স কিন্তু খুবই অল্প ছিল, সে তখনও হাঁটা শিখেনি। ওই অবস্থায় একটা বাচ্চা পাখিকে আসলে ছেড়ে দেওয়াও সম্ভব না, কারণ গ্রামের বাচ্চা কাচ্চারা, ছোট ছোট দুষ্টু বাচ্চারা দেখলে কিন্তু খেলতে খেলতেই মেরে ফেলবে। তো এই ভাঙা পা সহ এই বাচ্চাটাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে আমার ছোট ভাই, আর মা পাখিটা তার পরদিন পাওয়া যায়। কিন্তু সে খুব আহত ছিল, এবং সে সময় তাকে কিছু চিকিৎসা দেওয়ার পর পাখিটা একটু সুস্থ হয়ে গেলে মা পাখিটা উড়ে চলে যায়, কিন্তু বাচ্চাটাকে রেখে যায়। তারপর থেকে বাচ্চাটা আমাদের বাড়িতেই লালন পালন হতে থাকে। তো ছোট ভাই বাজার থেকে ছোট ছোট মাছ এনে ওকে খাওয়ায়। আমাদের একটা কাঠের ঘর আছে, ওই ঘরে বাচ্চাটা থাকে রাতে। যেখানে থাকে সেখানেই তো রাতে হাগু করে, নোংরা করে, এবং সেটাও পরিষ্কার করা হয় 2-1 দিন পর পর। এছাড়া 2-1 দিন পর পর ওকে গোসল করিয়ে দেওয়া হয়। পরিষ্কার করে রোদে রাখলে ওর পালকগুলো আবার শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। তো মোট কথা একটা বাচ্চার মতো এই পাখিটাকে আসলে লালন পালন করা হয়। তো এইভাবে আস্তে আস্তে ও বড় হয়। বড় হতে হতে ও যেহেতু বাসায় বড় হয় এবং একটা পাও ভাঙা ছিল, তাই উড়াল শিখে অনেক দেরি করে। ভিডিওতে আপনারা দেখেন একটা পা একটু বাঁকা করে রাখে। ও আস্তে আস্তে যখন ও বড় হয় তখন ওর পাটা ভালো হয়, কিন্তু বাঁকা থেকে যায় পাটা। এবং ও এতটাই বন্ধুসুলভ হয়ে যায়, ভিডিওতে দেখলেন আমার ভাগিনা হাঁটছে নিচ দিয়ে, আর ও কিন্তু উপরে বাঁশের উপরে বসে আছে। ও আসলে এরকমই বন্ধুসুলভ। কখনো এরকম রান্নাঘরে টিনের চালের উপরে বসে থাকে। এখনও কিন্তু রান্নাঘরে টিনের চালের উপরে বসে আছে। তার কারণ হচ্ছে নিচে আমার মা মাছ কাটতেছে, মাংস কাটতেছে, তো সেটা আসলে খাওয়ার জন্য। মায়ের ভিডিওটা পুরোপুরি দেখালাম না। তো এভাবে করে বেশিরভাগ সময় বাড়িতে থাকার কারণে আর একটা পা ভাঙা হওয়ার কারণে ও উড়াল শিখে অনেক দেরি করে। ওকে নিয়ে উড়ালের মতো করে ছেড়ে দিয়ে, দুহাত দিয়ে ছেড়ে দিয়ে দিয়ে ওকে উড়াল শেখানো হয়। তো আমার ছোট ভাই লালন পালন করে দেখে ও সবচেয়ে বেশি তাকেই আপন মনে করে, এবং তার কাছে চলে আসে, হাতে বসে, কাঁধে বসে, তার হাতে খায়। বাট অন্য কেউ কিন্তু হাত দিয়ে ধরতে গেলে দেখবেন যে একটু হা করে বাঁকা চোখে ওর দিকে তাকায়। আমি ওকে বারবার ধরার চেষ্টা করছিলাম হাত দিয়ে, কিন্তু ও বারবারই আমার দিকে তাকাচ্ছিল। আর এখানে দেখেন অনেক ভিড়। এই ভিড়টা কেন চলেন দেখি। এরা হচ্ছে আমাদের বাড়ির কাজিনরা, ছোট ছোট। ভিড়টা এই কারণে, এখানে আমার ছোট ভাই মুরগি কাটতেছে পাখিটার জন্য। তো পাখিটা ওই যে দূরে, ওখানে ও হচ্ছে খাচ্ছে। যেগুলো হাড় সহ মাংস, সেগুলো তো রাখা হয় না, তো সেটা ওকে দেওয়া হয়েছে, সেখান থেকে ও মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আর বাকি মাংসগুলো রেখে দেওয়া হচ্ছে। এগুলো আসলে একটা মুরগি ওর জন্য কিনে আনলে মোটামুটি 5 দিন ও ভালোই খেতে পারে। আবার এখন যেহেতু উড়াল শিখে গেছে, একটু বড় হয়েছে, তো এদিক ওদিক যখন যায় তখন তো নিজেও কিছু খাবার সংগ্রহ করে খায়, কিন্তু খুব বেশি একটা পারে না, কারণ ও যেহেতু বাসায় বড় হয়েছে, তাই ও আসলে শিকার করে খাওয়া এটা আসলে ওভাবে শিখে নাই। আর তাছাড়া একটা পায়ের সমস্যা, ও যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই পাটা দিয়ে ওকে, পাখিরা সাধারণত খাবার পা দিয়ে চেপে ধরে তারপরে কিন্তু খাবারটা ঠোঁট দিয়ে ছিঁড়ে খায়, কারণ পাখির তো আর হাত নেই। তো যে পা দিয়ে ও ধরে তারপর খাবারটা ছিঁড়ে খাবে, সেই পাটাই কিন্তু হচ্ছে ভাঙা, আর ওই পায়ে ওই এতটা জোর পায় না, সে কারণে পা দিয়ে ধরে এভাবে খাবারটা খেতে পারে না।
তো সব সময় যে ওর জন্য মুরগি বা মাছ কিনে এনে খাওয়ানো হয় তা না, অনেক সময় বাড়িতে মাছ মুরগি যেগুলো আনে সেখান থেকেও ও কিছু খায়। তো এখন আমি ওকে আজকে খাবার দিব। এই যে যখনই ডেকেছি যে খাবি, তখনই কিন্তু ও চলে এসেছে এবং ও এসে একদম আমার কাঁধের উপরে এমনভাবে পড়ছে। তারপরে ওকে হচ্ছে নিচেই যে মাটিতে বাটি ধরে মাংস খাবার দিচ্ছি, দেখেন কিভাবে খাচ্ছে। এখানে আমি আমার রিয়েল ভয়েসটা একটু দিচ্ছি। আস্তে খা, আস্তে খা। তো ও একদম, ওর অনেক ক্ষুধা লেগেছিল মেবি, সেই জন্য একদম গো গ্রাসে গিলতেছে। এবং আমি যখন একটু হাত বাড়াচ্ছি ওকে বলতেছি যে আস্তে খা, কিন্তু ও এত দ্রুত খাচ্ছে এবং ডানা দিয়ে বাটিটাকে ঢেকে রাখার চেষ্টা করতেছে যে আমি যদি আবার খাবারটা নিয়ে যাই। তো সেই জন্য দেখেন ডানা দিয়ে খাবারটা ঢেকে রেখে খাওয়ার চেষ্টা করতেছে সবগুলো। ও আসলে আমাদের সাথে থাকতে থাকতে এখন না আমাদের কথাও বুঝে, তারপরে ডাকলে কাছে আসে এবং আমি কিন্তু ওর খুব কাছেই বসা, কিন্তু ও ভয় পাচ্ছে না, ও নিরিবিলি খাচ্ছে। অন্যান্য সাধারণ পাখি হলে কিন্তু কাছেই আসতো না। আসলে ও সম্পূর্ণ মুক্ত একটা পাখি, ওকে জীবনে কখনোই একবারের জন্য ওর পায়ে শেকল দিয়ে ওকে বাঁধা হয় নাই কিংবা জোর করে ওকে আটকে রাখা হয় নাই। ছোটোবেলা থেকে ও খাওয়া দাওয়া লালন পালন আমাদের বাড়িতে এগুলো করতে করতে ও আসলে এমন হয়ে গেছে যে ও এখন আমাদের পরিবারের একজন সদস্য। এবং উড়াল শিখেছে ঠিকই, কিন্তু ও বাড়ির আশেপাশেই থাকে। আমাদের বাড়িতে অনেক গাছগাছালি আছে, তো সেখানেই থাকে, কিন্তু বেশি দূরে যায় না। আর যেখানেই থাকুক না কেন সর্বোচ্চ 20 মিনিট 30 মিনিট ওকে দেখা যায় না, কিন্তু আবার সে বাড়িতে চলে আসে। আর ক্ষুধা লাগলে তো যে কোনো সময় সে বাড়িতেই চলে আসে। ম্যাক্সিমাম টাইম সে বাড়ির গাছে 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 ঘোরাফেরা করে, কিন্তু খুব বেশি দূরে যায় না। তো মোটামুটি আমাদের একদম ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে ও। তাছাড়া এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি আসলেও ও কিন্তু দূরে থাকে না, সঙ্গে সঙ্গে বাসায় চলে আসে। রাতেও আমাদের সেই ঘরটাতেই ঘুমায়। আবার মানে আদর ভালোবাসায় লালন পালন করার কারণে ও এতটাই আমাদের বাড়িটা পছন্দ করে যে সে পুরোপুরি মুক্ত একটা পাখি হয়েও উড়ে কখনোই দূরে চলে যায় না। একটু বৃষ্টি দেখলে কোনো গাছের ছায়ার নিচে পর্যন্ত আশ্রয় নেয় না, একদম বাড়িতে চলে আসে, কোনো চালার নিচে বা ঘরে এসে থাকে, কিন্তু কখনোই বাইরে থাকে না। যদি দেখে ক্ষুধা লাগছে আর আম্মা রান্না করছে, তো তখন সে কি করে, রান্নাঘরের চালের উপরে গিয়ে বসে থাকে, কখনো কখনো রান্নাঘরেও ঢুকে যায়। আর এতটাই সে বন্ধু সুলভ, দেখেন আমাদের বাসায় কত বাচ্চারা বসে আছে আর ও কিন্তু তার খুব কাছাকাছি উঠানের ওপর এই যে একটা বাঁশের ওপর কিন্তু বসে আছে। ও একটু ভয় পায় না এবং এমনভাবে বসে থাকে এবং তাদের দিকে তাকিয়ে থাকে, মানুষের দিকে তাকিয়ে থাকে, যেন মনে হয় কি যে ও তাদের মতোই একজন, ও তাদেরই একজন সদস্য, এমনভাবে থাকে। এটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন, কারণ অন্যান্য সাধারণ পাখি হলে কিন্তু যেগুলো একদম বাইরে লালন পালন হয় সেগুলো কিন্তু এতটা নির্ভয়ে মানুষের কাছাকাছি এতটা এভাবে বসে থাকতে পারতো না। তো এই যে পাটা আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন এই পাটা হচ্ছে সোজা না, ওর পাটা ইনজুরিটা ভালো হয়েছে, বাট পাটা বাঁকাই হয়ে আছে এবং এইভাবেই ফিক্সড হয়ে গেছে পা। আর ওর মায়ের ডানায় সমস্যা ছিল, সেটা ওষুধ দেওয়ার পর ঠিক হয়ে যাওয়ার পরে ওর মা উড়ে চলে যায়। আর বৃষ্টি নামলে সে কি করে দেখেন, এই যে ছোট ভাই বৃষ্টিতে ভিজতেছে আর এই যে পাখিটা দেখেন চালার নিচে ওখানেই বসে আছে, মানে ও ওখানে বসেই বাচ্চারা যে ভিজতেছে বৃষ্টিতে সেটা কিন্তু দেখতেছে। এটা রিসেন্টলি কয়েকদিন আগের একটা ভিডিও, মাত্র গত সপ্তাহের। তো ছোট থেকে ও এভাবেই আমাদের বাসায় এরকম সবার আদর ভালোবাসায় বড় হয়েছে এবং মানুষের সাথে খুবই বন্ধু সুলভ হয়ে গেছে। আর আমাদের বাসায় আরেকজন মেম্বার আছে, সেটা হচ্ছে আমাদের বিড়াল। আর এই বিড়ালের সাথে ওর সখ্যতা কিন্তু কম নয়। দেখেন বিড়াল এখানে শুয়ে আছে আর পাখিটাও কিন্তু এখানে কাছে বসে আছে। এখানে আমার ছোট ভাই বিড়ালের লেজ নিয়ে দুষ্টামি করতেছে ওর সাথে। তো ও হচ্ছে বিড়ালটাও যেরকমকে মানিয়ে নিয়েছে, ও কিন্তু বিড়ালটাকে মানিয়ে নিয়েছে। অর্থাৎ আমাদের বাড়ির বিড়াল হোক, মানুষ হোক, মেহমান হোক, যাই হোক, সব কিছুর সাথে ও খুবই বন্ধু সুলভ হয়ে গেছে। ওর বয়স এখন 7 মাস চলছে। আর ওর আরও অনেক ভিডিও আছে ছোটোবেলা থেকে এই পর্যন্ত, যেগুলো আমার ছোট ভাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউবে আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, ভিডিওগুলো দেখে আসতে পারেন।
এই হলো আমাদের ঈগল পাখির জীবন কাহিনী। আর আরও অনেক ভিডিও আছে ওর ছোটোবেলা থেকে এ পর্যন্ত, সেগুলো আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলে নাই। ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে। আপনারা চাইলে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। সেই সাথে আমার ভাইয়ের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।